ভয়াবহ ভূমিকম্পে তুর্কি ও সিরিয়ায় দেখা দিয়েছে মানবিক সংকট। ইতিমধ্যে সাহায্যের ঘোষণা দিয়েছে মিত্র দেশগুলো। এ নিয়ে বিস্তারিত জানাতে তুর্কি থেকে যুক্ত হচ্ছেন আঙ্কারা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের গবেষক মোবাশ্বেরা জাহান। মোবাশ্বেরা, আমাদেরকে জানাবেন যে সেখানে যারা ভবনগুলোতে আটকা পড়েছেন সেখানে উদ্ধার তৎপরতা আসলে কিভাবে ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ, আর বিশেষ করে ক্ষতিগ্রস্ত এলাকা শহরগুলোতে বসবাসকারী বাংলাদেশিরা আসলে কেমন আছে, যতটুকু আপনি জানেন আমাদেরকে জানাবেন। আপনাকে আসলে ভূমিকম্প ঘটে যাওয়া অঞ্চলগুলোতে হচ্ছে তুরস্কের উদ্ধার তৎপরতা এবং জরুরি ব্যবস্থা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আফাত ওরা সাথে সাথেই কাজে নেমে পড়েছে এবং যেহেতু এটি আসলে যেটা মানে তুরস্কে প্রায় ভূমিকম্প ঘটে থাকে, ছোট ছোট কয়েকটি ভূমিকম্প এর আগেও হয়েছে, কিন্তু এত বড় মাত্রার একটি ভূমিকম্পের জন্য আসলে প্রস্তুত ছিল না কর্তৃপক্ষ। এটি তারা বলেছে কয়েক জায়গায়। এবং যার কারণে তাদের যে উদ্ধার তৎপরতা চালানোর ক্ষেত্রে এখন আন্তর্জাতিক সাহায্যের জন্য তারা আবেদন করেছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আজারবাইজান থেকে হচ্ছে 370 জনের একটি উদ্ধারকারী দল এসে যুক্ত হয়েছে এবং হয়তো পরবর্তী সময়গুলোতে আরো অনেকেই তাদের সাহায্য নিয়ে এগিয়ে আসবেন। আহ এটি হচ্ছে তুরস্কের অবস্থা। আর দ্বিতীয়ত বাংলাদেশিদের বিষয়ে আসলে যখন থেকে এই সংবাদটি পেয়েছি তখন থেকে যোগাযোগ করার চেষ্টা করছি। যেমন আমাদের বাংলাদেশ দূতাবাস আঙ্কারায় যোগাযোগ করেছি আমি। তাদের দেয়া তথ্য মতে বাংলাদেশিদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এরপরে আমাদের যে স্টুডেন্ট অর্গানাইজেশন গুলো আছে তাদের মাধ্যমে প্রত্যেক শহরে আসলে যোগাযোগ করার চেষ্টা করছি। এখনো পর্যন্ত আমাদের জন্য সুসংবাদ হচ্ছে বাংলাদেশিদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সবাইকে সাবধানে থাকার জন্য বলা হচ্ছে। তুরস্কে আপনারা জানেন ইতিমধ্যে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। আম, আর সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আসলে শীতের সময় এমনিতে আমাদের কাছে যে ওয়ার্নিংটা এসেছিল সেটা হচ্ছে তুষারপাতের, ভারী তুষারপাতের ওয়ার্নিংটা ছিল, কিন্তু ভূমিকম্পের ওয়ার্নিংটা আমরা আসলে পাইনি। এই জন্য আহ, হয়তো সামনের সময়গুলোতে আমরা প্রাণহানির সংখ্যাটা আরো বাড়বে এটা বলতে পারি। ক্ষয়ক্ষতি অনেক বেশি হয়েছে সেটা আমরা ইতিমধ্যেই জেনেছি। যেমন আমাদের রাষ্ট্রপতির সহযোগী ফুরাত ওক্তাই উনি জানিয়েছেন প্রায় হচ্ছে 2000-এর বেশি মানুষ আহত হয়েছে। এবং এই সংখ্যাটা আসলে নিশ্চিতভাবে বলা এই মুহূর্তে কঠিন, কারণ উদ্ধার অভিযান এখনো চলছে এবং আহ এই জন্য আমাদেরকে আরো একটু অপেক্ষা করতে হবে। মবস্বরা জান, একটা বিষয় যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে হতাহতের সংখ্যাটা অনেক বেশি, বিশেষ করে আহতদের সংখ্যাটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছে। সেই জায়গায় আসলে কতজন মানুষ এই ধ্বংসস্তূপের নিচে আসলে আটকা পড়ে আছেন, কর্তৃপক্ষকে কি জানতে পেরেছে যে কতক্ষণ নাগাদ এই সংখ্যাটা আসলে বলতে পারবেন যে তারা কি পরিমাণে মানুষজন এই ধ্বংসস্তূপের নিচে আসলে আটকা পড়ে আছেন? এখানে হয়তো একটা বিষয় বলা যায়, সেটা হচ্ছে ভূমিকম্প যেহেতু মধ্যরাতে সংঘটিত হয়েছে 4টা 17 মিনিটে, এবং এর পরবর্তী তো কমপক্ষে 78টা হচ্ছে আফটার শক হয়েছে, এখনো এই জন্য মানুষ আতঙ্কে আছে। তো এই জন্য আসলে কত মানুষ এখনো চাপা পড়ে আছে বা আরো কত মানুষকে উদ্ধার করতে হবে এই বিষয়ে নিশ্চিতভাবে কোনো তথ্য কর্তৃপক্ষ দিতে চাচ্ছে না। তারা একটু স্পষ্ট করেই বলছে যেহেতু আমরা খুব আহ একটা স্পর্শকাতর সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আসলে এই ধরনের একটা সংখ্যা বলা আমাদের জন্য কঠিন। এজন্য সবাইকে অপেক্ষা করতে বলছে এবং তাদের দেয়া সর্বশেষ তথ্য মতো হচ্ছে এটা 2023 জন আহত বলছে। 1710টিরও বেশি আবাসিক অনাবাসিক ভবন হচ্ছে ধসে পড়েছে। এটি হচ্ছে ফুরাত অক্তাইয়ের তথ্য অনুযায়ী সর্বশেষ আহ, খবর বলা যায়।